প্রথম প্রথম সবাই ভালোবাসা দেখায়, সকালে ঘুম থেকে উঠেই মেসেজ, রাতে না ঘুমিয়ে কথা বলা। মনে হয় এই মানুষটা বুঝি সারা জীবন পাশে থাকবে। কিন্তু দিন যেতে যেতে ভালোবাসার জায়গায় আসে ব্যস্ততা। আগের মতো আর কথা হয় না, আগের মতো খোঁজও নেওয়া হয় না। তখন বুঝি ভালোবাসা হারায় না, শুধু মানুষটাই বদলে যায়। যে এক সময় বলতো তুমি ছাড়া বাঁচবো না, সেই আজ সব থেকে দূরের মানুষ। ভালোবাসা এখন সময়ের মতো, একটু দেরি হলেই হারিয়ে যায়।